আসসালামু আলাইকুম। হবিটেক বিডি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সম্প্রতি অগ্নিকাণ্ড বাংলাদেশে একটি ভয়াবহ আকার ধারণ করেছে। মূলত আগুন লাগার সঙ্গে সঙ্গে যদি তার সম্পর্কে জানা যায় তাহলে ক্ষয়ক্ষতি ও প্রাণনাশের সম্ভাবনা অনেকাংশে কমে যায়। তারই ধারাবাহিকতায় আজ আমি আপনাদের দেখাবো কিভাবে খুব সহজে কম খরচে ও ঘরে বসে একটি ফায়ার অ্যালার্ম তৈরি করা যায়, যার সাহায্যে আগুন লাগার সঙ্গে সঙ্গেই আমরা তার সম্পর্কে জানতে পারবো। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। সাবস্ক্রাইব করুন হবিটেক বিডি চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে দিন নতুন সব ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এই ফায়ার অ্যালার্মটি তৈরি করার জন্য আমাদের এই ধরনের টিউবলাইট স্টার্টার লাগবে। এটি আপনারা যে কোনো ইলেকট্রিক্যাল দোকান থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের এই ধরনের একটি বাজার মডিউল লাগবে। এটি আপনারা যে কোনো ইলেকট্রনিক্সের দোকানে পেয়ে যাবেন। তো আপনারা চাইলে এখানে পাওয়ার দেওয়ার জন্য এই ধরনের 9 ভোল্টের ব্যাটারি ইউজ করতে পারেন, কিন্তু আমি এখানে মোবাইলের চার্জারের সাহায্যে এটিকে পাওয়ার দেব। তো প্রথমে আমাদের স্টার্টারটিকে ভেঙে এর ভিতর থেকে টিউবটিকে আলাদা করতে হবে। তো এবার এখান থেকে টিউবটিকে সাবধানে খুলে নিতে হবে। এবার টিউবটির উপরে যে গ্লাসটি রয়েছে সেটিকে সাবধানে ভেঙে ফেলতে হবে। এবার আমরা আমাদের ইউএসবি কেবলের প্লাসের সঙ্গে আমাদের বাজারের প্লাস প্রান্তটিকে লাগিয়ে নেব এবং বাজারের মাইনাস প্রান্তটির সঙ্গে আমাদের টিউবটির একটি পাশ লাগিয়ে নেব। এবার আমাদের টিউবটির আরেকটি পাশের সঙ্গে আমাদের ইউএসবি কেবলের মাইনাস প্রান্তটিকে লাগিয়ে নেব। তো আমাদের ফায়ার অ্যালার্মটি তৈরি করা শেষ। এবার আমরা এটিকে পরীক্ষা করব। তো পরীক্ষা করার জন্য আমরা একটি মোবাইলের চার্জারের সঙ্গে এটিকে সংযোগ দিব। আপনারা চাইলে এখানে পাওয়ার হিসাবে 9 ভোল্টের ব্যাটারিও ব্যবহার করতে পারেন। আমরা এটিকে পরীক্ষা করার জন্য একটি গ্যাস লাইটের সাহায্যে এই টিউবটির মাথায় আগুনের তাপ দেব। তো আপনারা দেখতে পাচ্ছেন আগুন লাগার সঙ্গে সঙ্গে কিন্তু বাজারটি বেজে উঠছে এবং আমাদের সংকেত দিয়ে দিচ্ছে যে এখানে আগুন লেগেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই ভিডিওর নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশে বেল আইকনটিকে ক্লিক করে দেবেন। তাহলে আমার সকল নতুন ভিডিওর নোটিফিকেশন আপনি সবার আগে পেয়ে যাবেন। ধন্যবাদ।